शांतिनिकेतन सुपरफास्ट एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक 3 पर खड़ी है। মন খারাপ, কাজের চাপে হাঁপিয়ে উঠেছেন, বা সারাদিন ঘরকন্যার কাজ করতে করতে ক্লান্ত? মন একটু ছুটি চাইছে, চাইছে খোলা আকাশের নিচে অরণ্যের মধ্যে বাউল গানের তালে তাল মেলাতে? তাহলেই বাঙালি ছোটে অগতির গতি শান্তিনিকেতন। কলকাতা থেকে মাত্র 200 থেকে 250 কিলোমিটার দূরে এক টপমোস্ট উইকেন্ড ডেস্টিনেশন। আমরাও সেই শান্তিনিকেতন এক্সপ্লোর করতে এসেছিলাম, আর তার প্রত্যেকটি মুহূর্ত যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি এর আগের ভিডিওগুলিতে। যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, অবশ্যই দেখে নেবেন। আজ আমাদের ফেরার পালা, তাই আজকের ভিডিওতে তুলে ধরবো আমাদের বোলপুর থেকে হাওড়া ফেরার গল্প। চলুন শুরু করা যাক। ওয়েলকাম ব্যাক ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল লাইফ অ্যান্ড কালার্স। আর আজকের ব্লগটা শুরু করছি শান্তিনিকেতন বোলপুর স্টেশন থেকে। আজকে আমাদের শান্তিনিকেতনের শেষ দিন ছিল, তো এখন আমাদের ঘরে ফেরার পালা। আর এইটা আরেকটা ট্রেন জার্নি ব্লগের শুরু। তো আমরা এখন বোলপুর থেকে হাওড়া ফিরবো শান্তিনিকেতন এক্সপ্রেসে, 12338 ডাউন শান্তিনিকেতন এক্সপ্রেস, যেটা এই বোলপুর থেকে ছেড়ে হাওড়ায় ঢুকবে। ট্রেনটা ছাড়ার রাইট টাইম হচ্ছে 1:10, আর হাওড়ায় মোটামুটি 3:45 নাগাদ পৌঁছানোর কথা। তো দেখি সেই ট্রেনটা দিয়ে দিয়েছে অলরেডি প্ল্যাটফর্মে। এই ট্রেনটাই অ্যাকচুয়ালি হাওড়া থেকে আবার আসছে, হাওড়া থেকে আসছে, এই এসে দাঁড়ালো ট্রেনটা। হাওড়া থেকে 10:30 সকালে, আর আসে এখানে পৌঁছে ঢোকে 12:25 12:30 নাগাদ। তো আমরা এখন সেই ট্রেনেই উঠবো, তাই তো? এখন হাঁটছি। আমাদের কোচ হচ্ছে C1, মানে একদম প্রথম দিকে পড়বে। তো ট্রেনে এবার ট্রেন দিয়ে দিচ্ছে, ট্রেনে এবার উঠে তারপর আবার দেখা হচ্ছে। আমাদের সিট ছিল এসি চেয়ার কারে। এখানে 2x3 সিটিং অ্যারেঞ্জমেন্ট, মানে একদিকে 2টি সিট আর একদিকে 3টে সিট। ট্রেনে লাগেজ রাখার ছিল সুব্যবস্থা, ছিল ওয়েল কুশনড চেয়ার, তার হ্যান্ডরেস্ট ঠিকঠাক সব কাজ করছিল। প্রত্যেক চেয়ারের সামনে ছিল ফুড ট্রে আর বটল হোল্ডার, মানে ব্যবস্থা সব পারফেক্ট। ট্রেনে উঠে পড়েছি আমরা। এই ট্রেনটা এর মোটামুটি আছে 16টা কোচ, কিন্তু তার মধ্যে 10টাই জেনারেল কোচ। 10টা জেনারেল কোচ আছে, 4টে রিজার্ভেশন সেকেন্ড সিটিং কোচ আছে, আর 2টো আছে এসি কোচ C1 C2। তো আমরা এসি চেয়ার কারটাই বুক করেছি। আমাদের সিট যেরকম বললাম C1-এ পড়েছে। আমি প্রথমে একটা ভুল ইনফরমেশন দিয়েছিলাম, ভেবেছিলাম একদম সামনের দিকে হবে, কিন্তু অ্যাকচুয়ালি C1টা মাঝখানে। বেশ কয়েকটা জেনারেল কোচ, তারপর C1, তারপর 4টে রিজার্ভেশন সেকেন্ড সিটিং কোচ, তারপর আবার 2টো জেনারেল কোচ, আর একদম সামনে হচ্ছে লোকোমোটিভটা। তো উঠে গেছি। ট্রেনটা মোটামুটি বেশ ভালোই, বেশ পরিষ্কার। তো জার্নি এখান থেকে শুরু হবে। আসার সময় যেরকম দেখিয়েছিলাম বন্দে ভারতে আমাদের জার্নি, সেইখানে কিন্তু ট্রেন একদম হাওড়া থেকে ছেড়ে বোলপুরে এসে থেমেছিল। বাট এই ট্রেনটা কিন্তু মাঝখানে অনেক কটা স্টপ আছে, তো আপনাদের আশা করি স্টপগুলো দেখাতে পারবো। একটা নতুন ট্রেন জার্নি শুরু, আপনারাও এনজয় করুন, আমিও ট্রেন জার্নিটা এনজয় করি। অ্যাকচুয়ালি ঘোরার সময় ট্রেন জার্নি ছাড়া আর কিছুতে মজা নেই, ট্রেন জার্নিটাই মেন মজার ব্যাপার। এই প্ল্যাটফর্মে ঢোকা এবং বেরোনোর জন্য এখানে এসক্যালেটরও আছে, যেটা খুব ভালো, তাহলে বয়স্কদের ওঠানামা করতে যথেষ্টই সুবিধা হয়। তো এটা হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 3-এ আমাদের ট্রেনটা দিয়েছে। ট্রেন এখানে দাঁড়িয়ে আছে। ওই লাল রঙের যে কোচগুলো আছে, ওইদিকে লাল রঙের কোচ, ওগুলো হচ্ছে জেনারেল কোচেস। শুক্রবারে। আচ্ছা, আমরা তো খুব ভালো লেগেছে, এবার খুব ভালো লেগেছে ঘুরে। না, আমরা অনেকবার শান্তিনিকেতনে এসেছি, কিন্তু শান্তিনিকেতনে অনেকগুলো জায়গা আগে ঘোরা হয়নি। এবার যেমন অনেকগুলো জায়গা ভালো ছিল। হ্যাঁ, সৃজনী শিল্পগ্রাম, ওইসব খুব সুন্দর, না? অসাধারণ, মানে অনেকটা জায়গা। হ্যাঁ, আমার কুটিটা খুব ভালো। আমরা খেয়েছি বনবিথি হেসেল, বনবিথি। আচ্ছা, রামশ্যামে আমি আগে অনেকবার খেয়েছি, এবার বনবিথি হেসেল খেলাম। খেয়েছেন বনবিথি হেসেল? ওটাও খুব ভালো। বনলক্ষ্মীটা হচ্ছে আপনার ইলাম বাজারের দিকে যেতে গিয়ে।
শান্তিনিকেতন কিরকম ঘুরলেন সেটা বলুন, আপনারা কিরকম ভালো ঘুরলেন? ঘুরেছি, কিন্তু ওয়েদারটা ভালো ছিল। আজকের মতো গরম থাকলে বেরোতাম না। তোমরা কি তারাপীঠ গেছিলে? না, তারাপীঠ এবার যাওয়া হয়নি আমাদের। তারাপীঠ যাওয়ার ইচ্ছা আছে। আপনারা গেছেন? প্রচন্ড ভিড়। প্রচন্ড। পারলাম না। কিরকম এক্সপিরিয়েন্স ছিল তারাপীঠে? ভীষণ প্রচন্ড ভিড়। mismanagement। প্রচন্ড ভিড়। টোটালি মেস বলতে পারি। মানে ম্যানেজমেন্ট But আমরা একদমই কি ভালো। করছি, আমরা বাইরে থেকে হুম। দর্শন করেছি আজকে। আচ্ছা। 500 300 1000 টাকা টিকিট আছে, কিন্তু তাতেও অসম্ভব। 500 আমরা ঢুকেছিলাম, কিন্তু হ্যাঁ। 1 ঘন্টায় বোধহয় মানে বাকি 4 ইঞ্চিও এগোয়নি। ওরে বাবা। তোর বেরিয়ে চলে এসেছি, দূর থেকেই দূর থেকে মাকে প্রণাম করে চলে এসেছি। আমাদের কি কত হ্যাঁ, এটাও শুনেছি। সিস্টেমেটিক নয়। হুম। আমি যেটা তিরুপতিতে দেখেছি, আমরা চেন্নাইতে ছিলাম। হুম। তিরুপতিতে আমি প্রায় অন্তত 11-12 বার গেছি। হুম। 14 ঘন্টা ম্যাক্সিমাম লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু ওরা খুব সিস্টেমেটিক। আচ্ছা। খাঁচা খাঁচা মতো করে বসিয়ে রাখে, তারপরে ছেড়ে জল টল দেয়। চপ খাবার এখানে দাবার আসলে খাওয়া। সিস্টেমটা ভীষণই। এখানে পুরো তো ভীষণ পুরো। Chaos। আর পান্ডাদের একটু দখলটা বেশি মনে হয়। পান্ডাদের দখল বেশি না, এগুলো কয়েকটা সত্যিটা আমি দেখেছি। সেটা এখন দাঁড়াতেও পারবে না, কত ঘন্টা লাগবে, কত টাকা দিয়ে ঢুকে গেছি তাও। সেই জন্য আমরা বেরিয়ে চলে আমি ওরা তো খুব একটা। নামটা বলে দিন। আমার নাম শ্যামল সেনগুপ্ত। আচ্ছা, নিশ্চয়ই। আপনার নামটা? আমার নাম শিলা দাস নিয়োগী, আমি বোম্বেতে থাকি। আপনার নাম? বনানী সেনগুপ্ত। আচ্ছা। কিন্তু তো- আমার নাম হচ্ছে সৌম্য, আর আমার ওয়াইফ আছে ওখানে, দেবিকা। হ্যাঁ, দেবিকা। তো আমরা এটাই ঘুরে বেড়াচ্ছি আর মোটামুটি ভিডিও করে দিচ্ছি চারিদিকে। আপনাদের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো, খুব ভালো। Next program কোথায়? এখন তো এইটা সবে কমপ্লিট করলাম, নেক্সট ইচ্ছা আছে একটু পাহাড়ের দিকে যাওয়ার, দেখা যাক। আমরা নেক্সট যাচ্ছি দুয়ার। তো কিছু ইন্টারেস্টিং মানুষের সাথে আলাপ হয়ে গেল ট্রেনে উঠেই, খুব ভালো লাগলো। কাকু কাকিমারা তারাও ঘুরে বেড়াচ্ছেন, আমাদের আবার ইনভাইট করলেন তাদের মুম্বাইয়ে বাড়ি, আমাদের ইনভাইট করলেন তাদের ওখানে যাওয়ার জন্য, আর একসাথে আবার ঘোরার প্ল্যানও করছিলেন। খুব ভালো এরকম মানুষজনের সাথে এই যে পরিচয় হয় ট্রেনে ঘুরতে করতে, এটাই কিন্তু ট্রেন জার্নির আরেকটা সুন্দর ব্যাপার। এই ট্রেন জার্নি করতে করতে অচেনা মানুষের সাথে পরিচয় হয়, তাদের সাথে একটা আত্মীয়তার সম্পর্ক হয়ে যায়, সেইগুলো কিন্তু খুব ভালো লাগে এমনিতে। তো চলুন, একটা ভালো সুন্দর জার্নির সূচনা হলো একটা সুন্দর অভিজ্ঞতার মধ্যে দিয়ে। দেখি এবার কিছুক্ষণের মধ্যে ট্রেন, এখন মোটামুটি 1টা বাজে আর 10 মিনিটের ট্রেন ছাড়বে, দেখি ট্রেন রাইট টাইমে ছাড়ে কিনা। এটা হচ্ছে সেকেন্ড সিটিং রিজার্ভড কোচ। এখানে 3x3 সিটিং অ্যারেঞ্জমেন্ট। এটা কিন্তু নন এসি কোচ। এই কোচ দেখতে দেখতেই আমাদের ট্রেন একদম রাইট টাইমে বোলপুর স্টেশন ছেড়ে দিল। আমাদের যাত্রা শুরু। তার সঙ্গে নাইলে মাবে না, খাঁটি সোনা ছাড়িয়া যে নাই নকল সোনা, সে যন্ত্রণা চেনে না, যে যার প্রেমের ভাব জানে না। তার সঙ্গে নাইলে নাবে না, খাঁটি সোনা ছাড়িয়া যে নাই নকল সোনা, সে যন্ত্রণা চেনে। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এখন, এক্স্যাক্টলি মোটামুটি রাইট টাইমে ট্রেনটা ছাড়লো। 1:10 ট্রেন ছাড়ার কথা, আর ট্রেন ছেড়েছে এক্স্যাক্টলি রাইট টাইমে। তো আমরা এই বোলপুর শান্তিনিকেতন স্টেশন ছেড়ে বেরিয়ে গেলাম। দেখি এবার ট্রেনটা কিরকম টাইমে যায় এবং মোটামুটি কতক্ষণে আমাদের হাওড়ায় ঢোকায়, সব আমরাও দেখবো আর আপনাদেরকেও দেখাতে থাকবো আর জানাতে থাকবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমাদের পরবর্তী স্টেশন ঘুষকরা। এখান থেকে মোটামুটি 20-25 কিলোমিটার ডিস্টেন্স বোলপুর থেকে ঘুষকরা। রাইট টাইম ট্রেন ঢোকার 1:25। ট্রেন কিন্তু ভালো স্পিডে এগোচ্ছে বোলপুর স্টেশন ছাড়ার পর থেকেই। আমাদের রাইট টাইমে আবার ঘুষকরা পৌঁছে যাওয়ার কথা। তো দেখা যাক রাইট টাইমে ঢুকি কিনা। মায়ের সাথে কথা বলছি। বলো, কথা বলো। কথা বলতে বলে তুমি কফি খেয়ে নাও। পিঁপড়া বুঝে চিনির নাম, পিঁপড়া বুঝে চিনির নাম, ও বানিয়ে। ট্রেন এখন এসে থেমেছে ঘুষকরা স্টেশনে। ঘুষকরাতে কিন্তু মোটামুটি ঢুকলো বলতে পারেন আপনি রাইট টাইমে। এখন বাজে হচ্ছে একদম 1:25 বাজে, আর ঘুষকরাতে ঢুকে গেছে। ট্রেন এখানে দাঁড়াবে হচ্ছে 2 মিনিট, আর তারপর ছেড়ে বেরিয়ে যাবে। ট্রেন ঘুষকরাতে এসে দাঁড়িয়েছে। তোমার বন্ধুর বাড়ি তো এখানে?
যদি আগে থেকে একটু বলে রাখতাম তাহলে দেখা করা যেত। সত্যি ডালিয়ার বাড়ি এখানে, অথচ আমরা দেখা করতে পারলাম না। আসার সময় আমাদের বন্দে ভারত থামেনি। না, অনেকটা কারণ- চেষ্টা করেছিল, বলেছিল সোনালী স্টেশনে দেখা করলেও করাতেই থাকে, আচ্ছা, কিন্তু হয়নি, হয়ে ওঠেনি, দেখা ও। হলো না ওর সাথে এবার আমাদের। বন্ধুর সাথে দেখা হলো না, বন্ধুর বাড়ি স্টেশনের সাথে দেখা হয়ে গেল, সেটাই বা কম কিছু। হ্যাঁ, যেটা স্টেশনটা থেকে মিস করছি ওকে। তুমি একটা ওকে ফোন করে নাও বরং। হ্যাঁ, সেটা ওর ট্রেন এখন গুসকরা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে, ঠিক 2 মিনিট দাঁড়ালো, 1 মিনিট না, মোটামুটি 2 মিনিট দাঁড়ালো, দাঁড়িয়ে বেরিয়ে যাচ্ছে গুসকরা স্টেশন ছেড়ে। গুসকরা স্টেশনের পরের স্টপেজ হচ্ছে বর্ধমান জাংশন। বর্ধমান জাংশনে ঢুকবে অ্যারাউন্ড 1:54 বা 2 নাগাদ। তো দেখা যাক, সেখানেও রাইট টাইমে ঢুকে যাবে মনে হচ্ছে, কারণ ট্রেন ভালোই স্পিড এখানে মেনটেন করছে। এইটা কিন্তু আমাদের একটা উপরি পাওনা, শান্তিনিকেতন এক্সপ্রেসে উঠে কোচের ভিতর বাউল গান। সারা শান্তিনিকেতনের বাউল গান শুনেছি, তাই না মানি? সারা শান্তিনিকেতনের বাউল গান শুনেছি, আবার এখানেও বাউল গান। এটা একমাত্র শান্তিনিকেতন এক্সপ্রেসই হয়। অসাধারণ লাগছে কিন্তু। ট্রেন কিন্তু দেখতে দেখতে বেশ ভালোই স্পিড নিয়ে নিল। এখন পেরোচ্ছি খানা জাংশন। নেক্সট অ্যাপ্রোচিং স্টেশন বর্ধমান। ট্রেন যে স্পিডে ছুটছে তাতে মোটামুটি 1:55 থেকে 2টোর মধ্যে বর্ধমান স্টেশন আমাদের ঢুকে যাওয়ার কথা। টাইম এখন এক্স্যাক্টলি 2টো, আর ট্রেন এসে দাঁড়ালো বর্ধমান স্টেশনে। একদম রাইট টাইম বর্ধমান জাংশনে ঢোকার। এই ট্রেনটা একদম পারফেক্ট টাইম মেনটেন করে চলছে। বর্ধমানের পরের স্টেশন কিন্তু একদম ডিরেক্ট হাওড়া, মাঝখানে আর কোনো স্টপ নেই। তো ডিরেক্ট এরপর হাওড়া থেকে ট্রেনটা অন্তিম গন্তব্যে পৌঁছবে। বর্ধমানে দাঁড়ানোর কথা 2 থেকে 5 মিনিট মতন। তো দেখি, আশা করি 2-3 মিনিটের মধ্যে ট্রেন ছেড়ে দেবে। বর্ধমান বললেই মনে পড়ে এখানকার ফেমাস সীতাভোগ, মিহিদানা, এসবের কথা, জিভে চলে আসে জল। কিন্তু আর তো কিছু করার নেই, এখানে তো কোথাও স্টেশনে সেই সব পাওয়া যাচ্ছে না, আর বর্ধমান স্টেশনে নামার আমাদের কোনো উপায়ও নেই এখন। ট্রেন এখানে খুব স্বল্প সময়ের জন্যই দাঁড়াচ্ছে, আর সামনেও কিছু দেখতে পাচ্ছি না। তো আবার নিশ্চয়ই আসবো বর্ধমান, একসময় বর্ধমান ইটসেলফ ভিজিট করার ইচ্ছা আছে। তখন সীতাভোগ, মিহিদানা এখানকার টেস্টও করবো। আগে অনেকবার খেয়েছি, তবে বারবারই খেতে ইচ্ছা করে এসব জিনিস। তো যে জায়গা যেটা ফেমাস। তো আমাদের ট্রেন এখন বর্ধমান ছেড়ে দিয়েছে। বর্ধমানে দাঁড়ালো মোটামুটি প্রায় জাস্ট 10 মিনিট মতন। এরপর নেক্সট স্টপ ডিরেক্ট হাওড়া, মাঝখানে আর কোনো স্টপেজ নেই। তো ট্রেন রাইট টাইম মোটামুটি মেনটেন করছে। দেখা যাক মোটামুটি কতক্ষণে হাওড়া স্টেশন আমাদের ঢোকায়। দেখুন, আমি বাইরে কথা বলছিলাম, দেখাচ্ছিলাম আপনাদেরকে বর্ধমান স্টেশনটা। তার মধ্যে এই যে আমার পাশের ম্যাডাম বর্ধমানের ফেমাস ভাঁড়ের চা নিয়ে সেই ভাঁড় খালিও করে ফেলেছে। ফেমাস দুধ খুঁজছিলাম, মানে খাওয়াবো বলে, এই কোথায় চলে গেছে।
আমি তো দর্শকদের দেখাতে ব্যস্ত না, আমাদের ফ্যামিলিকে আমি দেখাতে ব্যস্ত বর্ধমানে স্টেশনটা, সেখানে সেই জন্য আমি নিজে একা কিনে খেয়ে নিলাম। আমাকে ফাঁকি দিয়ে দিল, বুঝলেন তো, এই সুযোগে নিজে ভাঁড়ের চাটা খেয়ে এই নিজে কতবার হলো। প্রথমে আপনাদের দেখালাম লেবু চা, তারপর আমি বাইরে যখন পুষ্করা আপনাদের দেখাচ্ছিলাম পুষ্করা ক্রস করছি, তার মধ্যে একজন এসে বললেন যে ম্যাডাম নাকি আবার কফি নিয়ে নিয়েছেন, তার দাম দিতে হবে। তার মধ্যে এখন এসে দেখেছি আবার বর্ধমান স্টেশনে দাঁড়ানোর মুখে আবার দেখছি আমি খালি ভাঁড়, বর্ধমানে ভাঁড়ের চা। আপনি কি সুন্দর দেখুন দেখতে, ভাঁড়ের ভেতরে জিনিসটাও সুন্দর ছিল। মাত্র 10 টাকা। মাত্র 10 টাকা? হ্যাঁ 10 টাকা ছিল। দেখুন 10 টাকায় বর্ধমানের ভাঁড়ের চা কত সুন্দর। আর আমরা মাঝে মাঝে যেসব চা খাই 20 টাকা 30 টাকা করে নেয়, সেই চায়ের কি স্বাদ। খুব ভালো চা খেয়ে নিয়েছো, এই নিয়ে 4-5 বার হয়ে গেল। আমি তো বর্ধমান কোথাও এই রুটে গেলে বর্ধমান আসলে আমি চা খাবোই। বর্ধমানের চা খুব ভালো লাগে। মানি হচ্ছে মানে দেবিকা হচ্ছে চা স্পেশালিস্ট, যেখানে যাবে সেখানকার চা কোথাকার কোন চা স্পেশাল সেগুলো আপনাদেরকেও জানানো হবে। কিন্তু এই ফিডব্যাক ও খুব ভালো দেয়, আপনারা ফলো করবেন আমাদের চ্যানেল, এইসব ফিডব্যাক পাবেন। তাহলে আপনারা যখনই জার্নি করবেন তখন বুঝে ট্রেন জার্নিতে তো চাটাগুলোই আসল না। পুরি মাখা। হ্যাঁ, এগুলো না খেলে কি আর চলে। আমাদের ট্রেন কিন্তু মোটামুটি বেশ ভালোই স্পিডে চলছে। মানে বন্দে ভারতে এলাম, বন্দে ভারত 135 টাচ করেছিল হাইয়েস্ট। এই ট্রেন কিন্তু কনসিস্টেন্টলি যখন ফাঁকা লাইন পাচ্ছে 130-এ চলছে, এবং যার জন্যই দেখাচ্ছে যে আমাদের হাওড়া এটা রাইট টাইম 3:40। আমি ফলো করে দেখছিলাম অ্যাপে যে মোস্টলি ওই 4:45 বা 4টে নাগাদ ট্রেনটা ঢোকায়। আজকে কিন্তু দেখাচ্ছে 3:30-এ হাওড়া ঢুকিয়ে দেবে। তার মানে 10 মিনিট ফাস্ট চলছে এই ট্রেনটা। বর্তমান তো অনেকক্ষণ আগেই পেরিয়েছি, মাঝখানে বেশ কয়েকটা স্টেশন পেরিয়ে গেলাম। নেক্সট সামনেই আসছে ডানকুনি জাংশন, তার মানে হাওড়া অলমোস্ট চলেই এলাম। তো গুড, খুব ভালো ট্রেন, পরিষ্কার পরিচ্ছন্ন, ভাড়াও এসি চেয়ারে খুবই নমিনাল। তো ভাড়াটা বলে দিই, ভাড়াটা আমাদের পড়েছে 350 পার হেড, 350 টাকা করে এসি চেয়ার কারের টিকিট। সেকেন্ড সিটিংয়ের 90 টাকা করে টিকিট, বোলপুর থেকে হাওড়া। তো খুবই ভালো ট্রেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমি তো রেকমেন্ড করবো শান্তিনিকেতন আসলে বা শান্তিনিকেতনে ফিরলে এই ট্রেনটা কিন্তু একদম অ্যাপ্ট। ট্রেন এবার ডানকুনি জাংশন ঢুকছে। ট্রেন এই ডানকুনি জাংশন ছেড়ে বেরিয়ে গেল। ডানকুনিতে কিন্তু দাঁড়ানোর কথা ছিল না, তাও ট্রেন হল্ট দিল প্রায় 30-45 সেকেন্ড মতো। হয়তো লাইন ক্লিয়ার পাচ্ছিল না, তাই জন্যই। ডানকুনি জাংশন ছেড়ে ট্রেন বেরোলো। এরপরে পড়বে বেলুর, বালি, আর তারপর লিলুয়া হয়ে ট্রেন ঢুকবে হাওড়া। নেমে গেছি এখন হাওড়া স্টেশন। আলটিমেটলি ট্রেনটা একটু লেট করে দিল, লিলুয়া ওখান থেকে কেবিনগুড ওখান থেকে একটু লেট করলো ট্রেনটা ঢোকাতে, লাইন ক্লিয়ার হচ্ছিল না। কিন্তু নেমে গেছি আপাতত। এবার আমরা উবের ধরবো, আর উবের ধরে এবার বাড়ি যাওয়ার পালা। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করি জার্নি, এন্ড করলাম। হ্যাঁ, জার্নিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদেরকে কমেন্ট করে।
আর যদি ভালো লাগে জার্নিটা দেখতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম জার্নি ব্লগ যদি আপনারা দেখতে ভালোবাসেন তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন, আমরা নিশ্চয়ই সেটা করার চেষ্টা করব। চলুন আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।